ইতি তুই তো জানিস, সময়ে সম্পর্ক জোড়া বাঁধে, আবার সময়ে সম্পর্ক কেমন আলগা খেলো হয়ে যায়। ক্রমাগত ছুটে চলা আকাশের ওই নক্ষত্রগুলোর মতো আমরাও একে অপরের থেকে কেমন দূরে সরে যাই। আকাশের লক্ষ কোটি তারার মাঝে নিঃসঙ্গ গ্রহচারীর মতো জীবন ও জীবিকার তাড়নায় ক্রমাগত ছুটতে ছুটতে কেমন যেন নিজেদের কাছে ক্রমশ অপরিচিত হয়ে যায় রে। ভাবের অভাবে হারিয়ে যায় আমাদের চির চেনা মুখ, অতি প্রিয়জনের স্পর্শ অনুভূতি, পরম আকাঙ্ক্ষিত কেউ কেউ, সময়ের গহ্বরে একসময় কেমন অস্পৃশ্য হয়ে যায়। সুখ জাগানিয়া স্মৃতিও ধরে রাখতে পারে না আমাদের, মায়ার বন্ধনগুলো অসহায়ে খড়কুটোর মতো ফেসে যায়। বেনু জলে চাঁদ সওদাগর তনয় লক্ষিন্দরের ভেলার মতন, আর বেহুলার শাড়ির ভাঁজে লুকিয়ে থাকা অজস্র রহস্যের মতো অপার শঠতা আর ভণ্ডামি লুকিয়ে থাকে কথার কাছে পিঠে। ক্ষুদ্র স্বার্থের কাছে টুকরো প্রিয় মুহূর্তগুলো কেমন জল হয়ে যায়। এই যে এত পরিচিত জন, বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয়, সম্পর্ক, রক্তে সম্পর্কে গড়া সৌধ, ভালোবাসার প্রবল টানে বানানো রাজ প্রাসাদ, সব কিছুর ওপরও কেমন শ্যাওলার পুরু আস্তর পড়ে যায়। একসময় অনুভূতির প্রবল রশ্মি সে আস্তর ভেদ করে পৌঁছতে পারে না। বিস্মৃতির অতলে চাপা পড়া আমাদের অস্তিত্বকে নাড়া দিতে।